আসসালামাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে টপিকটা নিয়ে এসেছি তা হলো আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ইমোর রিংটোন কিভাবে চেঞ্জ করতে পারেন। তো আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে ইমোর রিংটোন চেঞ্জ করতে হয়। তো আজকে আমি আপনাদের সামনে ওই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আসছি একটা ইন্টু 4। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন ভিডিও টু MP3 কার্ড। তো ভিডিও টু MP3 কার্ডের যে 3 নম্বর অপশনটা রয়েছে ওই 3 নম্বর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেহেতু আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনি চলে যাবেন অডিও কাটার। তো আপনি যে কোনো একটা গান অডিও কাটার তৈরি করতে পারবেন। তো আমি এই গানটি নিলাম, এই গজলটি নিলাম। তো আমি এই গজলটি নিয়ে একটু অডিও কাট করে নিলাম এবং চালিয়ে দেখলাম। তো আমি এই পর্যন্ত গানটিকে কেটে নিলাম। তারপরে উপরে যে সেভ করা অপশনটি আছে ওই সেভ করা অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো একটা নাম দিয়ে অথবা যেটা আছে সেটা দিয়ে আপনি সেভ করতে নিতে পারেন। তো আমি এটা দিয়ে সেভ করে নিলাম। তো সেভ করে নেওয়ার পর আমি ক্লোজ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি চলে যাবেন আপনার ইমো অপশনে। তো ইমো অপশনে গিয়ে আপনি ইমোর ওই 3টা আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনি নোটিফিকেশনে যাবেন। নোটিফিকেশনে গিয়ে আপনি যাবেন কল সেটিং ওই রিংটোনে। তো কল সেটিং ওই রিংটোনে গিয়ে দেখবেন আপনি এখানে রয়েছে আমি যে গানটি কাট করেছি ওই গানটার একটা চলে এসেছে অডিও কাটার সুন্দর এই পৃথিবী ছেড়ে আমি এই গানটি কেটে নিয়েছি। তো আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে যে বেল বাটনটি রয়েছে তা প্রেস করে যাবেন। ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটা দেখবেন।